হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ণনগর বার্ডস। আজকে আমি দেখাবো আমার বদ্রি পাখির প্রোগ্রেস। এটা একটা নতুন কলোনি। এখানে প্রথম পাখি ছাড়া হয়েছে, এখানে প্রোগ্রেস শুরু হয়েছে। যেমন এটার মধ্যে একটা ব্লু ফিমেল আছে, ডিমে তা দিচ্ছে এবং এই দেখুন ডিমে তা দিচ্ছে। ঠিক আছে, এরকম পাশে হাঁড়িতে কিছু নেই। এই কলোনিটা নতুন প্রোগ্রেস শুরু হয়েছে, তো ওই জন্য সব হাঁড়িতে প্রোগ্রেস দেখা যাবে না, কিছু কিছু জায়গায় আছে প্রোগ্রেস। যেমন এখানে দুটো ফিমেল একসঙ্গে ডিম দিচ্ছে, এখানটা ফাঁকা, এটাও ফাঁকা। এখানে একটা অ্যালবিনো মাদি আছে এবং এখন নতুন নতুন পেয়ার নিচ্ছে। কিছু কিছু জায়গায় ডিম আছে, ডিম নেই কোনো কোনো জায়গায়। যেমন এখানে একটা এও ডিম দিয়ে দিয়েছে। ঠিক আছে, এরকম এখানে একটা অ্যালবিনো মাদি আছে। এই ঘর ফাঁকা, মোটামুটি বেশিরভাগ ঘরগুলোই ফাঁকা এই কলোনিটাতে। যেমন আমার আরেকটা কলোনি আছে, ওটা আমরা দেখাবো। এটা একটা সেপারেট কেজের প্রোগ্রেস। এখানে ডিম দিয়েছে, এখানে নিচে আর একটা গ্রিনের আছে পেয়ার, দুটোই গ্রিন, মেল ফিমেল। এখানেও ডিম দিয়ে দিয়েছে, 2-3 দিনের মধ্যে বাচ্চাটা ফুটবে। প্রোগ্রেস মোটামুটি শুরু হয়ে গেছে। এদের সেকেন্ড ক্লাস চলছে এই সেপারেট কেজগুলোতে। আর ওপরের কলোনিটা যেটা দেখালাম প্রথমে, ওটাতে ফার্স্ট ক্লাস হবে। এখানে যেমন বাচ্চাগুলো আগে সেল হয়ে গেছে, এখন নতুনভাবে আবার সেকেন্ড বারের জন্য এরা ডিম দেবে। এখানে আমার আরেকখানা কলোনি আছে, এটাও একটু পুরনো। এখানে সেকেন্ড ক্লাস চলছে, এখানকার বাচ্চাও কিছু সেল হয়ে গেছে। যেমন এই কলোনিটাতে দেখুন ডিম দেওয়া শুরু করছে আবার, মানে সেকেন্ড বারের মতো ডিম দেওয়া শুরু হয়ে গেছে। কয়েক জায়গায় বাচ্চাও ফুটে গেছে। এই যে এখানে বাচ্চা আছে একটা, এখানে ডিম দেবে এই জোড়াটা। পাশের হাড়িটা ফাঁকা। এই যে এখানে যেমন বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে, সেকেন্ড বারের বাচ্চা ফুটে গেছে এখানে। ঠিক আছে, যাই হোক, এই ওপরে অ্যালবিনোটা মাদি ডিম দিচ্ছে সেকেন্ড বার। এই ঘরগুলো মোটামুটি ফাঁকাই আছে। এখানে ডিমে তা দিচ্ছে। এইরকম মানে আরও কিছু আছে আমার, যেমন হল্যান্ড আছে, আর জেপির সঙ্গে একটা হল্যান্ডের আমার জোড়া আছে। এই জেপির সঙ্গে হল্যান্ডের জোড়াটা একটা বাচ্চা দিয়েছে, দুটো বাচ্চা ভালো বেরিয়েছে। আর এখানে হল্যান্ডের জোড়া, এখানে একটা হল্যান্ডের জোড়া। এই হলো আমার প্রোগ্রেস। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা টিপে দেবেন।